পরের দিন সকালে রওনা দিলাম মাইভানের উদ্দেশ্যে। এই রুটটা ফলো করব, এটার কিন্তু একটা ইন্টারেস্টিং পার্ট আছে, সেটা আমি বলে দিই। এটা সেন্ট্রাল আইসল্যান্ডের মধ্যে পড়ে। এখানে নীল আর্মস্ট্রং চাঁদে যাওয়ার আগে এখানেই কিন্তু তাদের ট্রেনিং হয়েছিল। সুতরাং এটা টোটালি একটা মুন ল্যান্ডস্কেপের মতো, পুরো চাঁদের দেশ। ল্যান্ডমান্নালাউগার থেকে আমাদের বাস রওনা দিল মাইভান এরিয়ার জন্য। এটা স্প্রেঙ্গিসান্দুর রুট দিয়ে যাবে। এই রুটটা 3 মাসের জন্য মাত্র খোলা থাকে, আর এই রুটে বাস চলে সপ্তাহে 3 দিন। ঠিক একইভাবে অন্য দিক থেকে কলুর রোড ধরে সপ্তাহে 3 দিন বাস আসে মাইভান থেকে রেইকাভিক। চাঁদের দেশ দিয়ে বাস চলেছে। এই অঞ্চলেই ট্রেনিং নিয়েছিল নীল আর্মস্ট্রং চাঁদে যাওয়ার আগে। পথে একটু দাঁড়ালাম। জায়গাটার নাম হাউনেইয়ার। প্রায় 15 মিনিট হল্ট দিয়ে বাসের যাত্রা আবার শুরু হলো। বাস আবার একটা সিনিক স্পটে দাঁড়ালো। এই দৃশ্য অকল্পনীয়। Sprengisandur route is impassable in winter because of the snow, and in the spring you cannot travel this part due to the floods. Sprengisandur route is an ancient pass and is one of the several important north to south routes that connect remote regions of the Iceland to the plains. ভয়ঙ্কর এই রাস্তা, সম্পূর্ণ কুয়াশায় হঠাৎ ঢেকে গেল সামনের পথটা। কিছুক্ষণ পরে পৌঁছে গেলাম একটা জলপ্রপাতে, নাম গোদাফস। গোয়াফস is a waterfall in northern Iceland. It is located at the country's main ring road with Sprengisandur Highland, about 45 minutes from Akureyri. খুব সুন্দর এই জলপ্রপাতটা। Water of the river Skalfanda Flot falls from a height of 12 meters over a width of 30 meters. Outstanding view. গোদাফস জলপ্রপাত দেখে এবার আমরা পৌঁছে গেলাম আমাদের মাইভান এরিয়ার হোটেলে। এই গ্রামটার নাম রেইকাহিলো, আর আমাদের এই হোটেল রেইনি হিলো। হোটেলের চারিদিকটা ঘুরে আমরা দেখছি, অসাধারণ লোকেশন। এই এরিয়াটাকে মাইভান লেক অঞ্চল বলে। পরের দিন আমরা যাব হুসাভিক, একটা স্মল ডে ট্রিপ। সেখানে আমরা তিমি মাছের দর্শন করব, যাকে আমরা হোয়েল ওয়াচিং বলি। প্রায় 1 ঘন্টার পথ জার্নি করে পৌঁছে গেলাম হুসাভিক। হুসাভিক গ্রাম ছোট শান্ত গ্রাম। এটা হুসাভিকের হোয়েল মিউজিয়াম। এখানে হোয়েল সংক্রান্ত প্রচুর তথ্য পাওয়া যায়। আর এটা হুসাভিকের চার্চ। এবার বোট স্টেশনে চলে এলাম।
হুসাভিকের বোট স্টেশন এটা, আর এটাই আমাদের বোট। এটাতে উঠে আমরা চলে যাব মাঝ সমুদ্রে তিমি মাছ স্পটিং এর জন্য। Húsavík is also known as the whale capital of Iceland, and it is considered to be the best spot in Europe for whale watching. অধীর আগ্রহে সবাই আমরা ওয়েট করছি। চারিদিকে অন্য টুরিস্ট বোটও এসে গেছে ওয়েল স্পটিং এর জন্য। Húsavík is one of the few places where whales are seen with excellent regularity and offers fantastic conditions for great whale watching. কিছুক্ষণ পরেই আমাদের এই ওয়েটিং এর অবসান ঘটল। আমরা দেখতে পেলাম হাম্পব্যাক ওয়েল। এখানে অনেক রকমের তিমি মাছ দেখতে পাওয়া যায়, তবে খুব তাড়াতাড়ি তারা জলের মধ্যে মিলিয়ে যাচ্ছে। ছবি তোলাও খুব ডিফিকাল্ট। ওয়েল ছাড়াও এখানে মাঝে মাঝে নাকি ডলফিনেরও দেখা মেলে। আমরা ফিরে এলাম আবার হুসাভিক টাউনে। চোখে পড়লো অদ্ভুত একটা মিউজিয়াম, ফ্যালাস মিউজিয়াম। রাস্তার দুধারে অপূর্ব দৃশ্য। এবার যেই পথে আমরা এসেছিলাম সেই পথেই আবার আমাদের হোটেল রেইনি হিলোতে ফিরে এলাম। সামনে আমরা দেখছি মাইভান লেক, দেখছি কিছু ট্যুরিস্টরা মাইভান লেকের পাড়ে ক্যাম্পিং করছে। খুব সুন্দর লাগছে। সন্ধে প্রায় হয়ে এসেছে, এবার আমরা হোটেলে ঢুকে পড়ব। পরের দিন সকালে এলাম মাইভান ইনফরমেশন সেন্টারে। ডে ট্যুর নিয়ে আমরা দেখব পুরো মাইভান লেক অঞ্চলটা। এই লোকাল সাইট সিং করেই আজকে বিকালে কিন্তু আমরা চলে যাব আমাদের পরের গন্তব্যস্থল আকুরেরিতে। এই ইনফরমেশন সেন্টার থেকে অনেক তথ্য আমরা সংগ্রহ করলাম। The ridge runs down the center of the Atlantic Ocean and spreads apart at rates of 2 to 5 cm per year. লোকাল সাইট সিং শুরু হলো। প্রথম গন্তব্যস্থল ডিমুবর্গির। এটা একটা ফুল ভলক্যানিক লাভা এরিয়া। দেখছি সব লাভা ফিল্ড বিভিন্ন আকার সব ধারণ করেছে। This area is due to the volcanic eruption 1000 years old. অদ্ভুত একটা ভৌতিক পরিবেশ। একটা ছোট্ট গুহা চোখে পড়ল। আমরা হেঁটে এক্সপ্লোর করছি পুরো ডিমুবর্গির এরিয়া। আবার যাত্রা শুরু হলো। এবার আমরা যাব মিড আটলান্টিক ক্র্যাক। Iceland is the only place to observe mid-Atlantic ridge with its divergent volcanic and related earthquake dynamics of the sea floor.
Silfra is a fissure between the North American and Eurasian tectonic plates. The rift was formed in 1789 by the earthquake accompanying the divergent movement of the two tectonic plates. এটা একটা বিরল দৃশ্য। কেউ কেউ দেখছি সাহস করে নিচেও নেমে গেল। অনেকটা নিচে নামলেই সমুদ্রপৃষ্ঠ। ডেঞ্জারাস টু গো ইনসাইড। এখান থেকে এবার যাব আমরা হেরির জিওথার্মাল এরিয়া। কিছুক্ষণ পরেই পৌঁছে গেলাম সেই ভলক্যানিক এরিয়া, হেভির জিওথার্মাল ল্যান্ড। দেখছি মাটির থেকে ধোঁয়া উঠছে এবং চারিদিকে সালফারের গন্ধে আমাদের চোখ নাক প্রচণ্ড জ্বালা করছে। সঙ্গে চলছে প্রচুর হাওয়া। অদ্ভুত একটা পরিবেশ সৃষ্টি হয়েছে। ঠিক এরকম কিছুটা আমরা দেখেছিলাম নিউজিল্যান্ডের রোটুরুয়াতে। এখানে দেখছি মাড ভলক্যানো। হেভির জিওথার্মাল এরিয়া হ্যাজ ইনক্রেডিবল ল্যান্ডস্কেপস. The whole area is guarded with safety markings, so you need to follow the established route. The vivid mineral deposits coat the ground in vibrant colors, adding a surreal landscape ranging from fiery oranges and yellows to deep reds and greens. ওই যে দূরের রাস্তাটা দেখছি, ওখান দিয়ে আমরা এখানে এসেছি। এবার এখান থেকে চললাম স্তোরাভিতি ভলক্যানিক ক্রেটার দেখতে। দেখছি ক্রেটারে একটা লেক ফর্ম হয়ে গেছে। স্তোরাভিতি ক্রেটার দেখে আমাদের নেক্সট ডেস্টিনেশন ক্লোফুয়েস্তা বিদ্যুৎ উৎপাদন কেন্দ্র। মাটির তলায় জ্বলন্ত লাভার তাপ শক্তিকেই বিদ্যুৎ শক্তিতে পরিণত করা হচ্ছে এখানে। Geothermal power is considered to be a sustainable, renewable source of energy because the heat extraction is small compared with the Earth's heat content. ক্লোফুয়েস্তা বিদ্যুৎ উৎপাদন দেখে আমরা এবার চলে যাব মাইভান নেচার বাথ অঞ্চলে। পৌঁছে গেলাম মাইভান নেচার বাথে। চারিদিকে ভলক্যানিক লাভা ফিল্ডস। এটা একটা থার্মাল স্প্রিং ফর বেদিং। এটা অনেকটা সেই ব্লু লেগুনের মতোই, যেটা আপনারা প্রথম ভিডিওতে দেখেছেন। প্লেন্টি অফ টুরিস্টস আর এনজয়িং দ্য হট বাথ ইন দ্য স্প্রিংস। বাস ছুটে চলল ক্রাফলা ভলক্যানিক লাভা ফিল্ডসের বুক চিরে। সাইট সিইং কমপ্লিট হয়ে গেল। এবার সরাসরি চলে যাব আমরা আকুরেরি। অ্যাবসলিউটলি স্টানিং ল্যান্ডস্কেপ। পথে দেখছি লেক মাইভানের কিছু কিছু অংশ। ফাইনালি পৌঁছে গেলাম আমরা আইসল্যান্ডের ছোট্ট সুন্দর একটা শহর আকুরেরিতে। একদম ছবির মতো সাজানো এই শহর। এলাম আকুরেরির মেইন চার্চে। আকুরেরি চার্চ ওয়াজ বিল্ট ইন 1940। হোটেলে চেক ইন করেই বেরিয়ে পড়লাম একটু ঘুরতে। এটাই আমাদের হোটেল আকুরেরি। আকুরেরি শহর এটা। আকুরেরি হোটেল থেকে 2 কিলোমিটার দূরে একটা অপূর্ব বোটানিক্যাল গার্ডেন আছে, যেটা আমরা পায়ে হেঁটে এক্সপ্লোর করছি। নানা রকম কালারফুল ফ্লাওয়ার্স চারিদিকে ফুটে আছে, দেখে মন খুশিতে ভরে গেল। পরের দিন এবার ফেরার পালা রেইকাভিকে। ফিরতে হবে সেন্ট্রাল আইসল্যান্ড দিয়ে, সেই কলুর রুট দিয়ে। ভোর হতেই আকুরেরির বাস স্ট্যান্ডে পৌঁছে গেলাম। আগের ভিডিওতে আমি দেখিয়েছিলাম স্প্রেঙ্গি সান্দুর রুট। এই রুটেও সপ্তাহে 3 দিন মাত্র বাস চলে। এখন বাজে সকাল 7টা।
বাস পথে একটা জায়গায় দাঁড়ালো, কোপি সিঙ্গার বলে এই জায়গাটা। আর এটাই কলুর রুট। The Kolur route typically opens in the middle of June, but it could be later in winter, very harsh. You have to drive these routes by 4-wheel drive. সামনে পথ খুবই থ্রিলিং ও এক্সাইটিং। There are no fuel station in between the route. দূরে চোখে পড়লো একটা মাউন্টেন which is covered with ice. রাস্তায় আরেকটা জিওথার্মাল এরিয়াতে আমরা স্টপ করলাম। এটা সেই হেভি জিওথার্মাল এরিয়ার মতোই, চারিদিকে ফুটন্ত জল উইথ স্টিম বেরোচ্ছে চারিদিক থেকে। একটা ছোট্ট উষ্ণ জলধারাও পাশ দিয়ে বয়ে চলেছে। প্রচুর মাড ভলক্যানোস। আগুন ও বরফ একসাথেই এক্সিস্ট করছে পাশাপাশি। এই জন্যই তো আইসল্যান্ডকে বলা হয় ল্যান্ড অফ আইস অ্যান্ড ফায়ার। বিরল জায়গা, এটাই আইসল্যান্ডের বৈশিষ্ট্য। ভলক্যানিক জিওথার্মাল এরিয়া দেখে এবার আমরা চললাম আবার রেইকাভিকের পথে। রাস্তায় আবার একটা হল্ট, এবার এখানে একটু স্ন্যাক্স খেয়ে নিলাম। পথে কিছু দূর দূর এরকম রেস্টিং প্লেস ও হাট করা আছে ফর কমফর্ট অফ দ্য ট্যুরিস্ট। আবার যাত্রা শুরু হলো। এবার দেখব গালফস জলপ্রপাত। From the car park there is a footpath leading to a viewing platform. কি অপূর্ব এই দৃশ্য! Galfos is also known as the Golden Falls and is in the canyon of the Vita River in southwest Iceland. ভয়ঙ্কর সৌন্দর্য এই জলপ্রপাতে। This golden waterfall is a breathtaking two-tiered waterfall that drops 32 meters into a narrow canyon which is 70 meters deep and 2.5 kilometers long. দেখছি beautiful rainbow formation. বাতাসে জলকণা আমাদের ভিজিয়ে দিচ্ছে। We are thoroughly enjoying the situation. এর কাছাকাছি টুরিস্টরা হর্স রাইডিংও করতে পারে। গালফস দেখে আবার যাত্রা শুরু করলাম স্তকুর গিজিয়ারের উদ্দেশ্যে। পৌঁছে গেলাম স্তকুর গিজার এরিয়া। ফুটন্ত জল, এটাই হলো the most touristic spot of Iceland. There are numerous mud pools, fumaroles and other geysers located around it. স্তকুর গিজার প্রতি অ্যাপ্রক্সিমেটলি 6 মিনিট অন্তর অন্তর ভূমি থেকে গরম জল আকাশে তুবড়ির মতো ব্লাস্ট করছে। মেসমেরাইজিং ভিউ, মনে হলো বজ্রদেবতা খুলে দিয়েছে বাষ্পচুল্লি। Stokur is a fountain type geyser located in the geothermal area besides the Hivita River in Iceland. It erupts every 6 to 10 minutes and usual height is around 15 to 20 meters, but sometimes it can erupt up to 40 meters high. This is one of the very few natural geysers to erupt frequently and reliably. পলক ফেলতে না ফেলতেই মাটির সেই জলধারা রাগে রোষে ফেটে পড়ছে। সব টুরিস্টরা এই ন্যাচারাল ফেনোমেননটাকে উপভোগ করছে। এবার রেইকাভিকে ফেরার পালা।
রাস্তায় কিছুটা যেতেই বাধার সম্মুখীন হতে হলো আমাদের। বাসের পেছনের চাকা ফেটে গেছে, টায়ার তাড়াতাড়ি চেঞ্জ করা হয়ে গেল। এবার সেলফস শহরের ওপর দিয়ে যাচ্ছি, পৌঁছাবো আমরা রেইকাভিক। আর বেশি দূরে নয়, ওই দূরে দেখা যাচ্ছে রেইকাভিক শহর। রেইকাভিক শহরে পৌঁছে রাতটুকু কাটানোর জন্য আমরা উঠলাম এই ভিক হোটেলে। পরের দিন বাড়ি ফেরার পালা। সকালে রেইকাভিক বাস স্ট্যান্ড থেকে এয়ারপোর্টের বাস নিয়ে পৌঁছে গেলাম কেপলাভিক আন্তর্জাতিক বিমানবন্দর। আইসল্যান্ডকে বিদায় জানিয়ে মাটি ছাড়লো আমাদের বিমান। শেষ হলো আমাদের আইসল্যান্ড ভ্রমণ। বুক ভরে নিয়ে যাচ্ছি একরাশ অভিজ্ঞতা, যা স্মৃতি বইব সারা জীবন। After seeing my videos, please do like, share and comment, and please do not forget to subscribe my channel.